আমার নাম রাহুল, বয়স 20, কলেজে পড়ি, কিন্তু মনটা যেন কখনো বইয়ের পাতায় নয়, সবসময় আটকে থাকে পাশের বাড়ির বারান্দায়, যেখানে থাকে তৃষা আপু। ছোটবেলার থেকেই তৃষা আপু আমার দুষ্টুমি সঙ্গী। একদিন সে আমার টিফিন চুরি করে খেত, কখনো আবার কান ধরে বলতো, এই দুষ্টু, আবার আমার বই লুকিয়েছিস? তুমি না থাকলে আমার দুষ্টুমির মানেই থাকতো না আপু। তখন সে হেসে বলতো, তুই না একদিন বড় হয়ে একেবারে আমায় ভুলে যাবি। ভুলবো কেমন করে? তোমার হাসিটাই তো আমার শ্বাসের মতো। দিন বদলাতে লাগলো, সময়ের সাথে খেলাটা বদলে গেল। আজ যখন আপু জানালায় দাঁড়িয়ে চুল শুকোয়, বুক কেমন হালকা কেঁপে ওঠে। ওর হাসি, গলার স্বর, এমনকি গন্ধটাও যেন অচেনা অনুভূতির মতো লাগে। একদিন বিকেলে ছাদে গিটার বাজাচ্ছিলাম, হঠাৎ ওর গলা, এই রাহুল, গানটা আমার জন্যই। তুমি না থাকলে তো গানই আসতো না আপু। ও মুচকি হেসে বলল, তুই না একদিন বড় হয়ে আমাকে ভুলে যাবে। হয়তো বড় হব, কিন্তু ভুলব না। তার সেই হাসি বুকের ভেতর কাঁপন ধরালো। একদিন ভেবেছিলাম যদি তৃষা আপুই আমার জীবনের অংশ হতো, কিন্তু কিছুদিন পর খবর পেলাম ওর বিয়ে ঠিক হয়েছে। বিয়ের দিনে ওকে দেখেছিলাম, সাদা শাড়ির নিচে লাল পাড়, গলায় হার, মুখে মায়া মেশানো ক্লান্ত হাসি। মনে হলো হাসিটা যেন বলছে, আমাকে ভুলে যা রাহুল, আমি এখন কারো স্ত্রী। চোখ নামিয়ে তাকালাম। দুষ্টু আপুটা এখন ভাবি হয়ে যাচ্ছে, আর আমি শুধু পাশের বাড়ির এক ছেলেই রয়ে গেলাম। ও চলে গেল, কিন্তু ছায়াটা রয়ে গেল আমার ঘরে। 6 মাস পর একদিন মা বলল, তৃষা এসেছে। বারান্দায় ওকে দেখলাম, আগের মতোই, কিন্তু চোখে ক্লান্তি। এই রাহুল, টেনতে পারিসনি নাকি? তুমি এলে বুঝি শহরটাও আবার বেঁচে উঠল। ও হাসল, কিন্তু হাসির নিচে চাপা ছিল অনেক না বলা কথা। রাতে ছাদে গিয়ে দেখি ও একা বসে আছে। একা বসে আছো কেন আপু? চুপচাপ। কখনো কখনো নিজের মনের কথা কারোর সাথে বলা যায় না রাহুল। তুমি চাইলে আমি শুনব। ও কিছু না বলে পাশে বসল, হঠাৎ চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তুমি কাঁদছো কেন? সব ঠিক আছে রে, শুধু নিজেকে হারিয়ে ফেলেছি। তুমি যদি চাও আমি আবার সেই ছোট্ট রাহুলটা হয়ে যাব, যে শুধু তোমায় হাসাতে জানে। বাতাসেও চুল উঠছিল, চোখে ভাঙা আলো। রাহুল, আমি তোর আপু হয়েও আজ তোর চোখে অন্য এক রং দেখি। কারণ ভালোবাসা নামের কোনো সীমারেখা নেই আপু, ওটা শুধু অনুভব। কিছু ভালোবাসা শুধু চোখে বাঁচে, মুখে না। আমি এখন ভাবি, কিন্তু তোর চোখে আজও আমি সেই দুষ্টু আপু। মনে মনে হয়তো এই নীরব ভালোবাসাই সবচেয়ে সত্যি। ও উঠে চলে গেল, আমি একা বসে রইলাম, চাঁদের আলোয়, বাতাসে ওর গন্ধ ছড়িয়ে। তৃষা আপু এখনও মাঝে মাঝে পাশের বাড়িতে আসে। ও যখন হাসে তখনও আমার ভেতরে কেমন কাঁপন জাগে। কিন্তু আমি জানি কিছু ভালোবাসা হৃদয়ে রাখাই শ্রেষ্ঠ, উচ্চারণে নয়। ওর ফিরে আসার পর থেকেই আমার দিনগুলো এক অদ্ভুত বদলে যাওয়ায় ভরে উঠল। আগে সকাল মানেই ছিল নিস্তব্ধতা, মানে একঘেয়েমি। কিন্তু এখন জানালার ওপাশে ওর হাসির শব্দেই ঘুম ভাঙে আমার। মনে হয় যেন অনেক দিন পর ঘরের ভেতর আলো ঢুকেছে। একদিন আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম, তৃষা আপু তখন ফুলে জল দিচ্ছিল। কি রে রাহুল, এমন করে তাকাচ্ছিস কেন? তুমি থাকলে সবকিছু অন্যরকম লাগে আপু। ও হালকা হেসে তাকালো, সেই হাসিটা আজও আমার বুকের ভেতর নরম হয়ে লেগে আছে। তুই বদলে গেছিস রে। আগে তোকে দেখলেই দুষ্টুমির কথা মনে পড়ত, এখন তোর চোখে অন্য কিছু ছায়া দেখি। আমি চুপ করে তার দিকে তাকিয়ে রইলাম, তারপর বললাম, হয়তো সময় মানুষকে বদলায় না, অনুভূতিই বদলায়। ও কিছু বলল না, তবুও ভাই ভাবি সম্পর্কের আড়ালে লুকানো নীরবতা আমাদের দুজনকেই অন্য রকম করে দিল। সেদিন সন্ধ্যায় আমি ছাদে বসে গিটার টানছিলাম, তৃষা আপু উঠে এলো। এই সুরটা চেনো? চিনি, এটা সেই গান যেটা একদিন শুনে বলেছিলাম এই গানটা শুধু আমার জন্য। তার চোখে চিকচিক করে উঠল জল। আমি তখন বুঝলাম মানুষ কেমন করে নিজের ভেতর এত কথা লুকিয়ে রাখতে পারে। জীবনটা কত অদ্ভুত জানিস রাহুল, যাদের সবচেয়ে বেশি ভালোবাসি তাদের কাছেই আমরা সবচেয়ে দূরে থাকি। আমি একটু হেসে বললাম, তুমি দূরে নাও আপু, আমি প্রতিদিন তোমাকে দেখি, শুধু নামটা বদলে গেছে। আপু থেকে ভাবি। তৃষা আপু চোখ ফিরিয়ে নিল, ওর ঠোঁট কাঁপছিল। কিছু নাম বদলে গেলে হৃদয় বদলায় না রাহুল? পরের দিন দুপুরে রান্নাঘরে গিয়ে দেখি তৃষা আপু একা একা রান্না করছে। তুমি একা রান্না করছো? হ্যাঁ, সময় কাটে না, তাই ভাবলাম কিছু করি। আমি ওর দিকে তাকিয়ে বললাম, তুমি বদলে গেছো আপু, তোমার চোখে এখন একটা গভীরতা দেখি। গভীরতা তখনই আসে রাহুল,
যখন হৃদয়ে অনেকটা হারায়। আমি একটু এগিয়ে গিয়ে বললাম, তুমি চাইলে আমি তোমার সেই হারানোর সময়টা ফিরিয়ে আনব। ও থমকে দাঁড়িয়ে আমাকে দেখল। সব কিছু ফিরে আসে না রাহুল, কিছু শুধু থেকে যায় স্মৃতি হয়ে। তার এই কথাটা আমার বুকের ভেতর ঘুরে ঘুরে লাগল। মনে হলো কেউ চুপচাপ একটা দরজা খুলে দিয়ে আবার বন্ধ করে দিল। কিছুক্ষণ পর তৃষা আপু হঠাৎ জিজ্ঞেস করল, রাহুল, তুই কি কখনো কাউকে সত্যি ভালোবেসেছিস? আমি একটু থেমে বললাম, হ্যাঁ, ভেবেছিলাম শুধু একটা মানুষকেই। তার চোখে বিস্ময়ে ঝিলিক উঠল। সে জানে? আমি হেসে বললাম, জানলেও কিছু বলবো না, কারণ আমার ভালোবাসা তার হাসির মতো, দেখা যায়, ছোঁয়া যায় না। তৃষা আপু চোখ নামিয়ে ফেলল। ভালোবাসা মানে সবসময় পাওয়া নয় রাহুল, অনেক সময় না পাওয়াটাই সবচেয়ে পবিত্র। আমি বললাম, তবুও যদি বলা যেত, হয়তো বুকটা হালকা হতো। তৃষা আপু মাথা নেড়ে বলল, তুই যদি কিছু বলিস আমি শুনব না, কারণ আমার শোনার অধিকার আজও নেই। এরপর কিছুক্ষণ আমরা দুজনেই চুপ করে থাকলাম, যেন বাতাসের মধ্যে অনেক না বলা কথা ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ তৃষা আপু বলল, রাহুল, হ্যাঁ আপু বলো। তুই যেভাবে তাকাস সেভাবে কেউ কখনো আমার দিকে তাকায়নি। আমি শান্তভাবে বললাম, তুমি থাকলে দৃষ্টি নিজে থেকেই বদলে যায়। ও চোখ নামিয়ে নিল। সেই নীরবতাটা একটা অন্যরকম ভার নিয়ে দাঁড়িয়ে রইল আমাদের মাঝখানে। অবশেষে তৃষা আপু বলল, আমি কাল চলে যাচ্ছি। আমি মাথা নেড়ে বললাম, জানি। ও আবার জিজ্ঞেস করল, কিছু বলবি? আমি খুব ধীরে বললাম, শুধু এটুকুই, তুমি সুখে থেকো, আর যদি কোনোদিন খুব একা লাগে, মনে করো পাশের বাড়ির একটা ছেলে এখনো তোমায় মনে রাখে। তৃষা আপু চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস নিয়ে বলল, ভালোবাসা কখনো মরে না রাহুল, শুধু চুপ হয়ে যায়। ও চলে গেল। আমি জানালার পাশে বসে রইলাম। দূরে গাড়ির শব্দ ধীরে ধীরে মিলিয়ে গেল। সেই শব্দটা যেন আধার হয়ে আমার ভেতর নেমে এলো। রাতে ছাদে উঠে আকাশের দিকে তাকিয়ে বললাম, হয়তো কিছু ভালোবাসা চাঁদের মতো, কখনো পূর্ণ হয় না, তবু আলো দিয়ে যায়। তৃষা আপু এখন আমার ভাবি। সময়ের নিয়মে দূরত্ব বেড়েছে, কিন্তু মনে হয় ও এখনো আমার জীবনের একটা অংশ হয়ে আছে। যেভাবে গান শেষ হবার পরও তার সুরটা বাতাসে লেগে থাকে। আজও আমি ছাদে উঠে চাঁদ দেখি আর মনে মনে বলি, তুমি থাকলে পৃথিবীটা অন্যরকম লাগতো আপু, অন্যরকম। প্রেমের এই গল্পটা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিও আর কমেন্টে জানাও তোমার অনুভূতি। সামনে আরও অনেক এমন ভালোবাসার গল্প আসছে, তাই সাবস্ক্রাইব করে পাশে থেকেও আমাদের অদ্ভুত প্রেম পরিবারে।